তুমি সাবান না থাকো আর আমি শ্যাম্পু নিয়ে বাথরুমে হ্যান্ডেল মারো। কি রে তোকে মাটি দিও কিসের জন্য? আমি সাজা গুজা এলাম তোর বিয়া খামো দেখে। খানকির ছেলে তুই এগুলা আমার কি শোনালু? তোর কথা শুনে তো আমার মাথা ঘুরলো। আরে বন্ধু কোষ না, সুদ পালানি আব্বা আমার বিয়ের কথা কয়ে কয়ে আমার থেকে গাদা ঘুষ নিছে। আমি তো মনে কর সকাল সকাল ফ্রেশ মনে বিয়ে করবার যাবো, ওই জন্য একটু ডুব গোসল দিয়ে সাজা গুজে আব্বার সামনে আসি। আব্বা বললাম যে চলো তোর বিয়ে করবার যাই। আব্বা আমার কি করলো জানিস? আব্বার বউ দেখায় দিল। কি মেজাজটা না খারাপ হলো কত। এখন আমার আর ভালোই লাগিচ্ছে না। চল আমাকে না একটু বাড়ি টাড়ি চল, আজকাল গাঁজা খাওয়া কোনো কাম হবেই না। আজকে বারে যা একটু চুল্লু মুল্লু বা বাংলা টাংলা খাওয়া লাগবি, তাছাড়া হবি না। বাংলা টাংলা খায় এসে আব্বা ভালো করে মারা লাগবি। আমার মাথা একটা জিনিসই খেলিচ্ছে না, সেটা হচ্ছে কি যে অনেকবার বিয়ে করছে, অনেক বিয়ে করছে, 8-10টা তো হবি, এইভাবে বিয়ে করে নিয়েছে। তো আমার বিয়ের কথা করে যে উনি বিয়ে করবে সেটা তো আমি বুঝতে পারিনি। কালকে যে কয় কলকি গাঁজা খাসিল আমি এই জিনিসটাই বুঝতে পারছি না। আচ্ছা বন্ধু, তাইলে তো তোর মন টন খারাপ হয়ে গেছে। তাইলে চল ভারত যায় ঘুরে আসি। ও আর একটা কথা বলতে তো ভুলেই গেনু, তোর আব্বার বউয়ের সাথে ওটা কেডা? ওটা কাক দেখনু? ওটা কি ফিরি পেয়েছে নাকি? আমি এখনো কনফার্ম না ওইটা কিটা। তারপরেও আমি মানে আসি আগে বার থেকে ঘুরে তারপর খানকির পোলাকে বলবো এটা কিটা। ঠিক আছে, মনে হয় ভবিষ্যতে আমারই বউ হবি। ওই জন্য আব্বা দেখে শুনে বিয়ে করে নিচ্ছে যে সাথে আর একটা নিয়েছে, ওটা আমাকে দিবি। যাই হোক চল ঘুরে আসি আগে। না বন্ধু, তোর আব্বা যে যন্ত্রটা লিয়েছে ওটা তো আমার মনে ধরেছে। তুই লেগে থাক। তুই যদি না পারিস তাইলে যন্ত্রটার নাম্বারটা আমাকে গোস করে দিস। আরে চোদনার পোলা, মালটা তো আমি দেখেছি, আমার তো ভালো লাগছে জিনিসটা, তো আমি দেখবো বলছি তো। বুঝোস না কে তুই? এখন তো আমার মনে সেই কষ্ট, মানে বলে বুঝাতে পারছি না কেন কাছে লাগিচ্ছে, আমি বলে বুঝতে পারছি না। খুব খারাপ লাগিচ্ছে রে। খারাপ তো একটা কারণে গান মনে পড়ে গেল, একটা গান করতে করতে দেখি বাড়ির দিকে যাই। পাগলি তোরে রাখবো বড় আদরে, ভালোবাসার প্রেম প্রীতির চাদরে, সারা সাইদি নাই ঠিকানাও পাগলি রে। পাগলি তোরে রাখবো বড় আদরে, আব্বা বিয়া করে নিয়ে আসছে, সাথে একটা জিনিস আসছে, তারে বানামু আমি যে বউ, সারা সাইদি নাই ঠিকানাও পাগলি রে। পাগলি তোরে রাখবো বড় আদরে। কি রে বন্ধু, এ তুই হামা কি শোনালু? তুই তো ভালোই গান করছিস রে। ইনকা করে কি মাগি বটাছু নাকি? খানকির ছেলে, তুই যে কয়টা বেটি মানুষের জীবন নষ্ট করছু তার তো কোনো হিসাবই নাই। তা চুপ করবে। এগুলো এগুলো কথা করার তোকে রাখতে আমি জীবন হিস্টোরি করছি এখন। হ্যাঁ কি করছে এগুলো কয়া লিখবি? মন মেজাজ এমনি খারাপ, আবার এগুলো করছিস মানে। চল দেখি খাওয়া লাগবি। ইটি আমার খানকির বলা আব্বা বিয়ে করে দিচ্ছে, আমার মাথা ঘুরিচ্ছে। খানকির বলা আমার কি শুনেছে, জীবনের গল্প শুনেছে, বুঝতে চলে দেবো নি রে। আব্বা, তুমি মন খারাপ করো না, বিয়ে তো তোমার হবি। আর আমি কিন্তু তোমার সেই ব্যবস্থা করেই লিয়াচ্ছি। খানকির ছেলে, আর তুমি মাথা মারো না, আমাকে সান্ত্বনা দিও না বুঝছো? তুমি যা করছো ভালোই করছো। কে আমাকে আগে বিয়ে করে গেছিল না, তারপর তুমি করতে ভালো হইতো না তাহলে? খানকির ছেলে চোদাচ্ছাও কৃষক। তোমারা পাপা লাগতা হো, পাপা বলো। চুপ মারানি আব্বা আবার পাপা চোদাচ্ছে? হ্যাঁ, আমি অত ঘুরে পেছে কথা কবে পারবো না। ঠিক আছে, কথা হচ্ছে কি যে তোমার সাথে যে একটা যন্ত্র নিয়ে যাও। ঠিক আছে, আমার ওই যে সৎমার কথা করছি না, সাথে যার একটা ইচ্ছে ওটা, ওটা খুব ভালো লাগছে আমার। ওর সাথে আমাকে বিয়ে করে দেবো, কবে করে দেবে কও। ঠিক আছে, ওটা আমার লাগবি। ইস রে, খানকির ছেলে কলজায় হাত মারছে। ভাবছিলাম এইডারে কয়দিন চালায়া এইডারে পাঠাই দিমু বাপের বাড়ি, আর ওইডারে লিয়ে নিমু। আরে বাবা, তুই তুই বোঝোস না কে? ওইটা তো তোর জন্যই নিয়ে যাচ্ছি, বুঝোস না কৃষক? সাবানের সাথে শ্যাম্পু ফিরে নিয়ে যাচ্ছি কি এমনি এমনি? এই কথা তো আমাকে আগে করলেই হইতো। তা আমি তো আর 10 কলকি গাঁজা খাইতাম না, এমনি মাথা মতো ঘুরিচ্ছে, আমি 5 কলকি খাইতাম। যাই হোক ভালোই করছো। তুমি সাবান না থাকো আর আমি শ্যাম্পু নিয়ে বাথরুমে হ্যান্ডেল মারো। এখন কথা হচ্ছে কি যে সাথে যে যন্ত্রটা নিয়ে যাচ্ছেন, ওই যন্ত্রটা লিয়া কালকে আমি একটু ঘুরবে যাবো, পার্কত যাবো বুঝছেন? তো একটু মানে বলে রাখেন আর কি। আমি কিন্তু ডিরেক্ট নিয়ে যাবো, আমি কিন্তু কোবারটাও পারবো না। ঠিক আছে?
দিয়া তো পাঠামুই, ওর তো চরিত্র ভালো না। আমার ছেলে আমি ভালো করেই জানি কখন যে কুটি হাত দিয়ে বসবি। খানকির ছেলে তো ওর দেখেই একবার পাগল হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা বাবা, যায়নি, সমস্যা নাই তো, ওটা তো তোমার জন্যই তো লিয়ে যাচ্ছি, তুমি বোঝো না কৃষক, ইনকা করলি তো হবি না।